একটা গ্রীষ্মের সকালে একটি ছোট পাখি বাগানের মধ্যে উঠছে। হঠাৎ তার চোখ পড়ে একটি লাল লাল রসালো তরমুজের উপরে। পাখি খুব খুশি হয়ে বলল, ওহ কি সুন্দর তরমুজ, যদি আমি একটু চেখে দেখতাম। কিন্তু তরমুজ শান্তভাবে বলল, ওরে বন্ধু, আমাকে খাওয়ার আগে আমাকে জিজ্ঞেস করতে হবে। আমি এখনও পুরোপুরি বড় হচ্ছি কি? পাখি একটু ভেবে বলল, ঠিক আছে, আমি অপেক্ষা করতে পারি কি? কয়েকদিন পরে তরমুজ পুরোপুরি লাল হয়ে যায়। পাখি আবারও এসে বলল, এবার কি আমি তোমাকে চেখে দেখতে পারি? তরমুজ হেসে বলল, হ্যাঁ, এখন তুমি খেতে পারো, কিন্তু দয়া করে আমার রস খুবই মজা লও। ও পাখি খুশি হয়ে তরমুজের ছোট ছোট টুকরা খেল এবং উড়ে চলে গেল বন্ধুদের কাছে গল্প শোনাতে।